হ্যালো এভরিওয়ান, কিচেন হাউস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম ঘরে থাকা মশলা দিয়ে চিকেনের পাতলা ঝোল। এটা আমি আলু দিয়ে রান্না করব। খুবই অল্প সময়ে এই রেসিপিটি আপনাদের করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই একটু ভালো লাগবে। এখানে আমি নিয়েছি চিকেন, 1 কেজির মতো একটা চিকেন নিয়েছি। আমি যেই হাঁড়িতে রান্না করব সেখানেই আমি মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1 চা চামচ জিরা, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু চিকেন তাই পেঁয়াজটা একটু বেশি লাগবে। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, তবে মাংসের মধ্যে একটু পেঁয়াজটা দিলে পরে তরকারি গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। আর এখানে আমি রসুন কুচি দিয়েছি, সেটা দিয়েছি 3 টেবিল চামচ। কেউ চাইলে রসুন কুচির পরিবর্তে রসুন বাটা দিতে পারবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এটা আপনারা আপনাদের চয়েস মতো দেবেন। সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ আদা বাটা। এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 কাপ সাদা তেল। আমি এটা সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও রান্না করতে পারেন। যেহেতু আলু দিয়ে চিকেনের ঝোলটা রান্না করব, তাই এখানে 3-4টা আলু এরকম বড় বড় টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। সময় স্বল্পতার কারণে এখানে আমি তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে লবণ আর হলুদ মেখে আলাদাভাবে ভেজেও দিতে পারেন, তবে এভাবে দিলেও খেতে ভালোই লাগে। আমাদের এই ব্যস্ত সময়ে কিন্তু এতটা রান্নার জন্য সময় থাকে না যে অনেকক্ষণ সময় নিয়ে আমরা মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো, আলাদাভাবে আলুটা ভেজে নেব। আমি আপনাদের দেখাচ্ছি যারা চাকরিজীবী আছেন বা ব্যাচেলার আছেন কিভাবে অল্প সময়ে এই রান্নাটা করতে পারেন। দেখুন, যে কড়াইতে আমি মাংসটা রান্না করব সেই কড়াইতেই আমি মশলা সব দিয়ে একদম মিক্সড করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এতে করে খুব অল্প সময়ে আমাদের এই তরকারিটা হয়ে যাবে। এবার মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু তেল মশলা সব কিছু আমি একবারে দিয়ে দিয়েছি, আমার আর কোনো কিছু এখন আমি অ্যাড করব না। আপনারা কষানোর সময় একটু লবণটা হালকা চেক করে দেখবেন। যদি লবণ মরিচটা একটু লাগে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করে দেবেন। এবার এটাকে আমি হাই হিটে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা একটু ভালো করে সময় নিয়ে কষাবেন, তাহলে মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দর ঢুকবে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি 20 থেকে 30 মিনিট এই মাংসগুলোকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা একটুক্ষণ মেখে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে মাংসটা খেতে আরও টেস্টি হয়ে থাকে। কিন্তু আমি যেহেতু তাড়াতাড়ি করব, এই জন্য আমি মাংসটাকে আর ম্যারিনেট করে রাখিনি, একদম ডাইরেক্ট কড়াইতে দিয়ে মেখে তারপর রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি খুব ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপর এখানে আমি ঝোলটা অ্যাড করব। আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু ফার্মের মুরগি, সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এখানে আমি 2 কাপের মতো জল দিয়েছি। আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান, অর্থাৎ গ্রেভিটা একটু বেশি রাখতে চান, তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি জলটা খুব বেশি দেইনি। এবার হাই হিটে মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি। যদি কেউ আলু পছন্দ করেন তাহলে সে আলুটা দেবেন, আর নাহলে আলুটা স্কিপ করে দেবেন। তবে আলু দিলে পরে মাংসের তরকারিটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি আলু দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্সড করে দিলাম এবং চুলার আঁচটাকে আমি হাই হিটে দিয়ে দিয়েছি। দেখুন মাংসটা কিন্তু টকবক করে ফোটা শুরু করেছে। এই সময় আপনারা চুলার আঁচটাকে একটু মিডিয়ামে করে দেবেন। এখন আমি 4-5টার মতো আস্ত এলাচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি 2টা দারচিনি। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। কেউ চাইলে ভাজা জিরের গুঁড়োর পরিবর্তে আপনারা জিরে বাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিয়েছি। এটা একটু ঝালও অ্যাড করবে, সাথে সাথে একটু ফ্লেভারও অ্যাড করবে। কেউ চাইলে দিতেও পারেন, আবার না চাইলে স্কিপও করে দিতে পারেন। দেখুন কত সহজে আমার চিকেনের একটা তরকারি হয়ে গেল। যারা অল্প সময়ে মুরগির মাংস রান্না করতে চান তারা ঠিক এইভাবে এই প্রসেসে রান্নাটা করে নেবেন। আশা করছি আপনাদের সময়টাও বেঁচে যাবে এবং তরকারিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন রেসিপি যখন আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। হয়ে গেল আমার চিকেনের তরকারি। এর চেয়ে বেশি আর আমি শুকাবো না, নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। আশা করছি ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।